হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু এমসিস ক্লাসেস। আজকে কিন্তু পিএসসি তোমাদের ক্লার্কশিপের টাইপিং টেস্টের জন্য আর একটা জেনারেল ইনফরমেশনস কিছু প্রকাশ করেছে। সেই নোটিফিকেশানটা তোমরা চাইলে কিন্তু এক্ষুনি পিএসসির ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নিতে পারো, বা যদি ডাউনলোড না করো তাহলে কিন্তু আমি তোমাদের জন্য পুরো নোটিফিকেশানটা এখানে আমার স্লাইডে স্টেপ বাই স্টেপ নিয়ে এসেছি। আমি প্রতিটা পয়েন্ট তোমাদেরকে ক্লিয়ার করে দেবো খুব ভালোভাবে, তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আজকে কিন্তু পিএসসি তোমাদের ক্লার্কশিপের টাইপিং টেস্ট রিগার্ডিং কিছু ইনফরমেশন প্রকাশ করেছে। সেটা কি কি দেখো, এখানে হেডিং দেওয়া আছে জেনারেল ইনফরমেশন ফর অল দ্য ক্যান্ডিডেটস রিগার্ডিং কম্পিউটার টাইপ টেস্ট উইথ রেসপেক্ট টু ক্লার্কশিপ এক্সামিনেশন 2019। ঠিক আছে, তোমাদের যে আগামী 26 আর 27 তারিখ যে কম্পিউটার টাইপিং টেস্টটা হবে সেই রিগার্ডিং তোমাদের কিছু ইনফরমেশন এখানে প্রোভাইড করা হয়েছে, যেটা কিন্তু প্রতিটা পয়েন্ট খুব ইম্পর্ট্যান্ট। খুব ভালোভাবে কেয়ারফুলি শোনো। তো 1 নম্বর পয়েন্ট যেখানে বলা হয়েছে যে কেয়ারফুলি রিড দ্য ইনস্ট্রাকশন গিভেন ইন অর্ডার টু অ্যাভয়েড দ্য ডিসকোয়ালিফিকেশন এরর and time loss. After reading the instruction carefully, click on the checkbox to proceed. Okay, so ভালোভাবে তোমরা প্রতিটা ইনস্ট্রাকশন ফলো করো। Number 2, the typing test is qualifying in nature as mentioned in the notification. তোমরা অলরেডি নোটিফিকেশনে পেয়ে গেছো যে টাইপিং টেস্টটা কিভাবে কোয়ালিফাই হবে না হবে সেটার ব্যাপারে। 3rd নম্বরে বলা হয়েছে কি না, ক্যান্ডিডেটস except blind, low vision, LDCP who will type less than 200 words for English type test or 100 words মানে 100 words for Bengali type test in 10 minutes will be considered as disqualified for this examination. এটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করো। ফিজিক্যালি চ্যালেঞ্জ ছাড়া, যেমন হচ্ছে ব্লাইন্ড, লো ভিশন এবং এলডিসিপি, এই সমস্ত ক্যান্ডিডেটসরা ছাড়া আদার্স ক্যান্ডিডেটদের কি বলা হয়েছে যে 10 মিনিট সময়টা তোমরা পাবে টাইপ টেস্টের জন্য। যারা ইংলিশে টাইপ টেস্ট করছো তারা যদি 200টা ওয়ার্ডের কম, লেস দ্যান 200 যদি টাইপ করো, আর যারা বাংলায় করছো তারা যদি 100 ওয়ার্ডস, ঠিক আছে, 100টা ওয়ার্ডের কম যদি টাইপ করো উইদিন 10 মিনিটস, ইন 10 মিনিটস উইল বি কনসিডার্ড অ্যাজ ডিসকোয়ালিফাইড ফর দ্য এক্সামিনেশন। তারা কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। মানে তোমাকে অন্ততপক্ষে 200টা, যারা ইংলিশে টাইপ করছো তারা 200টা, আর যারা বাংলায় টাইপ করছো তারা 100টা ওয়ার্ড উইদিন 10 মিনিটস তোমাকে টাইপ করতে হচ্ছে। নেক্সট 4 নম্বর পয়েন্ট, ক্যান্ডিডেটস belonging to blind, low vision, LDCP who will type less than 120 words for English type test or 60 words for Bengali type test in 10 minutes will be considered as disqualified for this examination. মানে আগেরটা ছিল জেনারেল ক্যান্ডিডেটস ক্ষেত্রে, এখানে হচ্ছে কি যে সমস্ত ফিজিক্যালি চ্যালেঞ্জ যে ক্যান্ডিডেটসরা আছেন, যেমন হচ্ছে ব্লাইন্ড, স্লো ভিশন বা এলডিসিপি, তাদের ক্ষেত্রেও কিন্তু বলে দেওয়া হয়েছে তারা যদি যে 10 মিনিটসের সময়টা দেওয়া আছে সেই সময়ের মধ্যে যারা ইংলিশে টাইপ করছো অন্তত পক্ষে তোমাদের 120টা ওয়ার্ড টাইপ করতে হবে, আর বাংলাতে যারা টাইপ করছো তাদের অন্তত পক্ষে 60টা ওয়ার্ড টাইপ করতে হবে। এর যদি কম করো তারা কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। ঠিক আছে, লেস দ্যান 120 ইন ইংলিশ টাইপ টেস্ট আর লেস দ্যান 60 ওয়ার্ডস ইন বেঙ্গলি টাইপ টেস্ট। ক্লিয়ার হলো এই দুটো পয়েন্ট খুব ভালোভাবে। নেক্সট নাম্বার 5, নেচার অফ মিস্টেক্স। এবার হচ্ছে যে মিস্টেক্স যদি কিছু হয়, কিছু যদি ভুল হয়, তার নেচারটা কি হবে, মানে কীরকম মিস্টেক্সগুলো তোমাদের কিসের মধ্যে পড়বে, মানে কোনটা মেজর মিস্টেক্সের মধ্যে পড়ছে বা কোনটা মাইনর মিস্টেক্সের মধ্যে পড়ছে। এই পয়েন্টগুলো কিন্তু এই 5 নম্বর পয়েন্টের মধ্যে যে ABCDE যে 5টা পয়েন্ট আছে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে শোনো। 5 নম্বরের মধ্যে দেখো, এতে বলা হয়েছে omission of words or insertion of foreign words will be considered as major মিস্টেক। মানে কোনটা মেজর মিস্টেকের মধ্যে পড়ছে, অমিশন অফ ওয়ার্ড, মানে তোমাকে যে ম্যাটারটা দেয়া হবে টাইপ টেস্টে তার মধ্যে কোনো ওয়ার্ড তুমি অমিশন করে দিলে, অথবা কোনো ফরেন ওয়ার্ড তুমি হয়তো সেখানে ইনসার্ট করলে, ঠিক আছে, নিজের থেকে কোনো ওয়ার্ড ইনসার্ট করলে, সেরকম যদি হয়
তাহলে দ্যাট কনসিডার্ড অ্যাজ মেজর মিস্টেক, এটা কিন্তু মেজর মিস্টেকের মধ্যে পড়ছে। নাম্বার বি, অমিশন অফ পাংচুয়েশন মার্কস অ্যান্ড ইনকারেক্ট পাংচুয়েশন মার্কস উইল বি কনসিডার্ড অ্যাজ মাইনর মিস্টেক। তুমি যদি যে পাংচুয়েশন মার্কসগুলো থাকে, আমরা যখন টাইপ টেস্ট করি, দাড়ি কমা, ফুল স্টপ, যা ইনভার্ট কমা, যেই সমস্ত এক্সক্লেমেটরি সাইন, যেই পাংচুয়েশন যে মার্কগুলো থাকে, সেটা যদি কোনোভাবে অমিট করে ফেলো কোনো জায়গায়, অথবা যদি কমার জায়গায় ফুল স্টপ দিয়ে দাও, এরকম যদি কোনো ইনকারেক্ট পাংচুয়েশন মার্কস যদি হয়ে যায়, তাহলে সেটা কনসিডার্ড হবে অ্যাজ আ মাইনর মিস্টেক। ওকে, নেক্সট নাম্বার 5-এর মধ্যে সি নাম্বার পয়েন্ট, স্পেলিং মিস্টেক উইল বি কনসিডার্ড অ্যাজ মেজর মিস্টেক। ঠিক আছে, স্পেলিং মিস্টেক যদি হয়, কোনো যদি বানান ভুল হয়, সেটা কিন্তু মেজর মিস্টেকের মধ্যে ধরা হবে। ডি, ইনসারশন অফ পাংচুয়েশন অ্যাট দ্য বিগিনিং or inside or end of a word will be considered as major mistake। বুঝতে পারছো? তুমি যদি কোনো পাংচুয়েশন মার্কস বিগিনিং, ইনসাইড, আদার এন্ড অফ দ্য ওয়ার্ড যদি হয়, দ্যাট কনসিডার্স অ্যাজ আ মেজর মিস্টেকস। নেক্সট নাম্বার ই হচ্ছে লেটার বা লেটার্স যেগুলো তুমি টাইপ করছো, টাইপড ইন স্মল লেটার ইন দ্য প্লেস অফ ক্যাপিটাল লেটার অ্যান্ড ভাইস ভার্সা অ্যাট beginning, inside or end of a word will be considered as minor mistake। তার মানে যদি কোনো লেটার, কোনো ওয়ার্ডের কোনো লেটার হয়তো ক্যাপিটালে স্টার্ট হচ্ছে, সেটা হয়তো তুমি স্মলে করে দিলে, বা স্মলে স্টার্ট হচ্ছে সেটা হয়তো ক্যাপিটালে করে দিলে, দ্যাট কনসিডার্ড অ্যাজ আ মাইনর মিস্টেক। ওকে, নেক্সট সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে কোথায়, বিগিনিং, ইনসাইড অ্যান্ড এন্ড অফ দ্য ওয়ার্ড। যে কোনো সময় তুমি যদি শুরুতেও করো বা মাঝে করো অথবা এন্ড অফ দ্য ওয়ার্ডের মধ্যেও করো, তা সেটা তোমাকে মাইনর মিস্টেক হিসাবে ধরা হবে। তাহলে তোমরা এখানে মিস্টেকের নেচারটা বুঝে গেলে যে কোনটা আমার মাইনর মিস্টেকের মধ্যে পড়ছে আর কোনটা আমার মেজর মিস্টেকের মধ্যে পড়ছে। এই মেজর অ্যান্ড মাইনর মিস্টেকটা কেন ইম্পর্টেন্ট, কারণ এটার ওপর কিন্তু তোমাদের নেগেটিভ মার্ক ডিপেন্ড করছে। তুমি যদি মেজর মিস্টেক করো, তাহলে কিন্তু তোমার নেগেটিভ মার্ক হচ্ছে 0.33। আর যদি তুমি মাইনর মিস্টেক করো, তাহলে তোমার মাইনাস হচ্ছে কি 0.15। ঠিক আছে, তার মানে যদি ধরো তুমি এই যেগুলো হচ্ছে যে মেজর মিস্টেকের নেচার, তার মধ্যে হয়তো তোমার পুরো প্যাসেজটার মধ্যে 2 বা 3টে তোমার মেজর মিস্টেকের মধ্যে পড়লো, তাহলে ওই যে কত মার্কস তোমার মাইনাস হবে, মানে 0.33 ইন্টু 2, মানে তুমি হয়তো 2টো মেজর মিস্টেক করেছো। ঠিক আছে, আর যদি মনে করো তুমি তোমার কোনো মাইনর মিস্টেক হয়, সেই মাইনর মিস্টেকের নেগেটিভ মার্কস কত, 0.15, মানে 0.15। যদি ধরো তুমি 3টে হয়তো বা 4টে হয়তো মাইনর মিস্টেক করলে, তাহলে তোমার কিভাবে মার্কসটা এখানে ডিডাক্ট হবে, মানে 0.15 হচ্ছে মাইনর মিস্টেক মার্কস, মাইনর মিস্টেকের তোমার মার্কস হচ্ছে ডিডাক্ট হচ্ছে, পার হচ্ছে তুমি কটা ওখানে ওয়ার্ড তোমার মাইনাস, মানে ভুল করছো, মাইনর মিস্টেক করছো। ধরো 4টে ওয়ার্ড করলে, মানে 0.15 মাল্টিপ্লাই 4, তাহলে যে মার্কসটা হচ্ছে সেটা সেভাবে ডিডাক্ট হচ্ছে। এখানে দেখো, এখানে নেক্সট পয়েন্টই ক্যালকুলেশন, তার মানে ক্যালকুলেশন অফ মার্কস ফর অ্যাকিউরেসি। এবার তোমার মার্কসটা, টাইপিং টেস্টের মার্কসটা কীভাবে ক্যালকুলেট হয়, তুমি তোমার যটা ওয়ার্ড টাইপ করতে বলেছে, ধরো তোমাকে যেটা টাইপিং ম্যাটার দেওয়া হয়েছে, সেই টাইপিং ম্যাটারে তোমাকে প্রথমেই বলে দেওয়া হয়েছে যে তোমাকে যদি ইংলিশে টাইপ করো, তুমি 200টার বেশি তোমাকে, মানে নট লেস দ্যান 200, আর যদি বাংলায় করো নট লেস দ্যান 100। এটা তোমার জেনারেলদের জন্য। ঠিক আছে, তো সেটা যদি করো, এবার তুমি যটা তুমি টাইপ করলে, দ্যাট টাইপ অফ ইউর ওয়ার্ডস ম্যাটার, তার সাথে মাইনাস হচ্ছে কত, যতগুলো, যদি কোনো মেজর মিস্টেক করো, যদি একটু আগেই বললাম, যদি 4টে মেজর মিস্টেক করো, তাহলে মেজর মিস্টেক্সের নাম্বার হচ্ছে, ডিডাকশন মার্কস হচ্ছে, নেগেটিভ মার্কস হচ্ছে 0.33, মানে 0.33 মাল্টিপ্লাই মেজর মিস্টেক, মানে 4টে মেজর মিস্টেক করলে হলে 0.33 মাল্টিপ্লাই 4 আর মাইনাস হচ্ছে কি, আবার হচ্ছে যদি কোনো মাইনর মিস্টেক তুমি এখানে করে থাকো, তাহলে মাইনর মিস্টেকের নেগেটিভ মার্ক হচ্ছে 0.15 মাল্টিপ্লাই তুমি কটা মাইনর মিস্টেক করছো, সেটা হয়ে যে মার্কসটা পাবে সেটা হচ্ছে তোমার টাইপিং টেস্টের মার্কস। এবার হচ্ছে কোয়ালিফাইং মার্কস ফর ইংলিশ ল্যাঙ্গুয়েজ। তুমি যদি ইংলিশে টাইপ করো, তাহলে সেখানে কোয়ালিফাইং মার্কস হচ্ছে 140, যদি বেঙ্গলিতে করো তাহলে হচ্ছে কোয়ালিফাইং মার্কস হচ্ছে 70। এটা হচ্ছে
এমনি নর্মাল ক্যান্ডিডেটসের ক্ষেত্রে, আর যারা হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জ যেমন হচ্ছে ব্লাইন্ড বা লো ভিশন অথবা এলডিসিপি যাদের আছে তাদের ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কোয়ালিফাইং মার্কস হচ্ছে 84, আর ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে 84 আর বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে 42। ওকে, এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে নাম্বার 6। নেক্সট হচ্ছে নাম্বার 7 পয়েন্ট, আফটার ক্যান্ডিডেট লগস into the system, trial typing test will start and to be completed in 2 minutes, wherein candidate will check keyboard and keys operation. Okay, there will be break time for 10 minutes after the trial test. If any candidate's system keys are not working during the break time, they have to immediately report to the invigilator and get it resolved. The actual typing test will begin after break time as per the information given below. Type test will be for 10 minutes. তুমি টাইপ টেস্টের জন্য মেন সময়টা পাচ্ছ 10 মিনিটস। তোমাকে এখানে প্রথমে কি করবে, তুমি গিয়ে বসলে, ঠিক আছে, তোমার সিস্টেমের সামনে তোমাকে 2 মিনিট সময় দেওয়া হচ্ছে ফর দ্য ট্রায়াল টাইপিং টেস্ট। মানে তুমি এখানে তোমার ট্রায়াল টাইপ টেস্ট করে দেখলে তোমার সিস্টেমটা, তোমার মনিটর, তোমার কিজ সমস্ত সব কিছু চেক করলে সমস্ত কিছু ঠিকঠাক অপারেশন হচ্ছে কিনা, ঠিকঠাক অপারেট হচ্ছে কিনা, ঠিক আছে। এটা হচ্ছে ট্রায়ালের জন্য তোমরা সময় পাচ্ছ কতক্ষণ, 2 মিনিট। এই 2 মিনিট সময় তোমাদের ট্রায়ালের জন্য দেওয়া হবে। তুমি দেখে নিলে সিস্টেমটা যেখানে তোমাকে টাইপ করতে হবে। যদি এই ট্রায়ালের সময় তারপরে তোমাদের 10 মিনিট ব্রেক হবে, 2 মিনিটের পর 10 মিনিট ব্রেক হবে। এই ব্রেক টাইমটাতে কি হবে না, তুমি যদি দেখো যে তোমার সিস্টেমে কোনো প্রবলেম আছে, তাহলে তোমাকে কি করতে হবে, ইমিডিয়েটলি তোমার যারা ইনভিজিলেটর আছে ওইখানে যারা আছেন তাদেরকে সঙ্গে সঙ্গে তুমি রিপোর্ট করবে যে আমার সিস্টেমসে এই প্রবলেম হচ্ছে বা এইটা কোনো প্রবলেম মনে হচ্ছে বা আমার কোনো ধরনের এই সিস্টেমে অসুবিধা হচ্ছে, যাবতীয় কিছু তুমি তখনই ওই 10 মিনিটস ব্রেকের মধ্যে তুমি শর্ট আউট করলে, 10 মিনিটস ওভার হলো, দেন তোমার অ্যাকচুয়াল টাইপিং টেস্ট শুরু হবে আফটার 12 মিনিটস। মানে ওই বাকি 10 পরে 10 আফটার দ্য ব্রেক অফ দ্য 10 মিনিটস, 10 মিনিট ব্রেকের পর তোমার টাইপিং টেস্ট শুরু হচ্ছে। সেই টাইপিং টেস্টটা হচ্ছে 10 মিনিট। তাহলে কিভাবে তোমাদের টাইপিং টেস্টের টাইমটা, মানে দেখো এক্সাম টাইমটা টাইপিং টেস্ট এখানে দেওয়া হচ্ছে, টাইম ডিউরেশন হচ্ছে 2 + 10 + 10 22 মিনিটস হচ্ছে ওভারঅল ডিউরেশন ফর নর্মাল ক্যান্ডিডেটস, ঠিক আছে। তার মানে কি, মানে 2 মিনিটস এখানে হচ্ছে ট্রায়াল পিরিয়ড, +10 এখানে যে মিডিল যে 10টা সেটা হচ্ছে তোমার ব্রেক। এই ব্রেকের সময় তোমার যদি ট্রায়ালে কোনো প্রবলেম আছে ওটা শর্ট আউট করছো, +10 এই যে লাস্ট 10 মিনিটটা হচ্ছে তোমার অ্যাকচুয়াল টাইপিং টেস্টের টাইম। টোটাল তোমার 22 মিনিট সময় লাগছে পুরো ট্রায়াল, ব্রেক অ্যান্ড অ্যাকচুয়াল টাইপিং টেস্ট নিয়ে। আর অ্যাকচুয়াল টাইপ যেটা হচ্ছে সেটা তোমাকে 10 মিনিটে কমপ্লিট করতে হবে। ক্লিয়ার? নেক্সট নাম্বার 8 পয়েন্ট, ক্যান্ডিডেটস এবার হচ্ছে যে সমস্ত মানে এক্সেপ্টিং ব্লাইন্ড, লো ভিশন যারা আছে, উইল বি অ্যালাউড টু রিপিট দ্য সেম প্যারাগ্রাফ after completion of 180 words for English language or 90 words for Bengali language from the given passage। এবার তোমাকে যে টাইপিং ম্যাটারটা দেয়া হয়েছে সেটাতে তো বলা হয়েছে যে তুমি <200 যারা ইংলিশে টাইপ করছো তারা 200-এর কম করতে পারবে না, বা বাংলা যারা করছে তারা 100-এর কম করতে পারবে না। কিন্তু তোমার হাতে যদি মনে করো করা হয়ে গেলে, এবার তুমি কোন সময় থেকে তুমি সেটাকে রিপিট করতে পারো। তোমার যারা ইংলিশে টাইপ করছে তাদের 180 ওয়ার্ড হয়ে যাওয়ার পর থেকে তোমরা সেটাকে আবার রিপিট করতে পারো প্যারাগ্রাফটা, যারা ইংলিশে করছো। আর যারা বেঙ্গলিতে করছো তাদের 90 ওয়ার্ডস কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা রিপিট করতে পারো। তবে আমার এখানে সাজেশন, যদি আমি জানি না তোমাদের সাথে এটা মিলবে কি না, আমার মতে তোমরা চেষ্টা করবে এখানে যেহেতু বলে দিয়েছে যে কোয়ালিফাইং মানে ওয়ার্ড 200 নট <200, মানে তোমরা চেষ্টা করবে যারা ইংলিশে করছো 200 ওয়ার্ড আগে কমপ্লিট করে নেবে। ইংলিশে যারা করছো, যারা বাংলায় করছো তারা 100 ওয়ার্ড কমপ্লিট করে নেবে। তারপরে কিন্তু যদি মনে হয় তারপরে রিপিট করতে যেও, তার আগে কিন্তু করতে যেও না, ঠিক আছে। Next, number 9, candidates belonging to blind, low vision and LDCP category will be allowed to repeat the same paragraph, completion of 108 word for English language and
54 ওয়ার্ডস ফর বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ফ্রম দ্য গিভেন বেসিস। ওদের ক্ষেত্রেও মানে একই জিনিস, তাদের ক্ষেত্রে শুধু বলা হয়েছে যে কি না ইংলিশ ল্যাঙ্গুয়েজ যারা করছে তাদের হচ্ছে যে 108 মানে 108টা ওয়ার্ডের পরে তারা রিপিট করতে পারে, আর যারা ইংলিশের ল্যাঙ্গুয়েজে টাইপ করছে আর যারা বেঙ্গলিতে টাইপ করছে তারা 54টা ওয়ার্ড হয়ে যাওয়ার পরে রিপিট করতে পারে। তাদেরও আমি একই সেম কথা বলবো, তোমাদের যে মিনিমাম যে মানে ওয়ার্ডটা কোয়ালিফাইং যে ওয়ার্ড টাইপিং টেস্টে সেটা হয়ে যাওয়ার পরই কিন্তু তোমরা চেষ্টা করবে রিপিট করার, কিন্তু তাই না? নেক্সট হচ্ছে নাম্বার 10, ক্যান্ডিডেটস আর অ্যালাউড টু রিপিট অনলি ওয়ান্স উইদিন দ্য স্টিপুলেটেড টাইম। বুঝতেই পারছো একবারই তোমরা মানে রিপিট করতে পারবে। নেক্সট হচ্ছে কি না ব্লাইন্ড লো ভিশন ক্যান্ডিডেটস উইল হ্যাভ টু ব্রিং দেয়ার ওন প্যাসেজ ডিক্টেটার্স অর রিডার। তারা ডিক্টেটার আনতে পারবে। ফর দ্য টাইপিং টেস্ট দ্য প্যাসেজ ডিক্টেটার উইল read out the passage to blind or low vision candidate within the allotted time period। ঠিক আছে, ওই allotted time period এর মধ্যেই কিন্তু কি করবে না তারা ডিকটেট করতে পারবে তাদের ডিকটেটাররা। আর কমিশন উইল নট প্রোভাইড এনি রিডার ইন দিস রেসপেক্ট। কমিশন কিন্তু পিএসসি কিন্তু কোনো রিডার প্রোভাইড করতে পারবে না, করবে না। তাহলে যারা হচ্ছে ব্লাইন্ড লো ভিশন বা এই ধরনের ক্যান্ডিডেটস যারা আছো তারা কি করবে, তোমাদের ডিক্টেটর কিন্তু তোমাদের নিজেদেরকে নিয়ে যেতে হবে, কমিশন কিন্তু প্রোভাইড করবে না। নেক্সট নাম্বার পয়েন্ট 12, যেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট এবং যেটা নিয়ে তোমাদের খুব কোয়ারিজ ছিল, যে টাইপিং টেস্ট কিবোর্ড। ঠিক আছে, টাইপিং টেস্ট কিবোর্ড লেআউট ফর ইংলিশের জন্য যে লেআউটটা হচ্ছে উইল বি অ্যাভেলেবেল ইন ইংলিশ ইউএস অনলি। ঠিক আছে, অ্যান্ড ফন্টটা কী হবে, ফন্ট উইল বি টাইমস নিউ রোমান। ঠিক আছে, আর নেক্সট হচ্ছে কি দ্য কিবোর্ড লেআউট ফর বেঙ্গলি, এটা ইংলিশের জন্য। আর বেঙ্গলির জন্য কি হচ্ছে না কিবোর্ড লেআউটটা কি হবে, বেঙ্গলি টাইপিং টেস্ট উইল বি নির্মলা আই ফন্ট অন বর্ণনা টাইপ কিবোর্ড। ঠিক আছে, যেটা হচ্ছে আভ্রো বলা হচ্ছে। বুঝতে পেরেছো? তোমাদের এটা নিয়ে কনফিউশন ছিল, এটাও ক্লিয়ার হয়ে গেল। নেক্সট নাম্বার 13, candidates other than blind low vision will have their typing matter on computer screen। ঠিক আছে, যারা হচ্ছে নর্মাল ক্যান্ডিডেট তাদের কিন্তু কম্পিউটার স্ক্রিনেই কিন্তু তোমাদের টাইপিং ম্যাটারটা থাকবে। আর ব্লাইন্ড লো ভিশন ক্যান্ডিডেটসের ক্ষেত্রে উইল হ্যাভ দেয়ার টাইপিং ম্যাটার অন পেপার, তাদের পেপারে দেওয়া হবে, কিন্তু তারা যেহেতু ডিক্টেটার নিয়ে যাচ্ছে তারা রিড করবে বলে। ওকে, নেক্সট নাম্বার 14, ডু নট ইউজ স্পেশাল কিজ। খুব ভালো ভাইটাল পয়েন্ট এটা কিন্তু খেয়াল করো। ডু নট ইউজ স্পেশাল কিজ অর এনি কি at the time of examination which is not necessary for the typing of the words given in the displayed text। খুব ভালো করে কিন্তু এটা খেয়াল করবে। অনেক সময় টাইপ টেস্ট করার সময় তোমরা টেনশনে থাকো, তাড়াহুড়োতে কিন্তু আমাদের কিজে অনেক উল্টোপাল্টা কিজে হাত চলে যায়, তোমরা হয়তো ইচ্ছা করে করবে না কিন্তু টেনশনে হয়তো হয়ে যায়, কিন্তু এইটা কিন্তু করবে না। খুব মাথা ঠান্ডা ধীরে সুস্থে, এই জন্য বলছি খুব কাম থাকতে হবে, কিন্তু কাম অ্যান্ড কুল থাকতে হবে। ডু নট ইউজ এনি স্পেশাল কিজ অর এনি কি অ্যাট দ্য টাইম অফ এক্সামিনেশন। কোনো স্পেশাল কিজ বা কোনো কিজ কিন্তু করবে না, মানে ইউজ করবে না, হুইচ ইজ নট নেসেসারি ফর দ্য টাইপিং। ঠিক আছে, যেটা হচ্ছে টাইপিংয়ের জন্য কোনো প্রয়োজন নেই অফ দ্য ওয়ার্ড গিভিং ডিসপ্লেড টেক্সট। ঠিক আছে, বোঝা গেছে? অ্যান্ড ডু নট টাইপ এনি স্পেশাল ক্যারেক্টার অর সিম্বল এক্সেপ্ট দোজ মেনশনড ইন দ্য ডিসপ্লেড টেক্সট। ডিসপ্লেড টেক্সটে যে সিম্বল বা যে ক্যারেক্টার আছে সেগুলো ছাড়া ডু নট টাইপ এনি স্পেশাল ক্যারেক্টার। প্লিজ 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 খুব ভালোভাবে বলছি, খুব কেয়ারফুলি থাকবে কিন্তু যখন টাইপ টেস্ট করবে, এই পয়েন্টটা কিন্তু খুব ভাইটাল। ঠিক আছে, তোমরা হয়তো ইচ্ছা করে করবে না, হাত লেগে যেতে পারে, টেনশনে হয়ে যেতে পারে, কিন্তু খুব শান্তভাবে থেকে টাইপ টেস্ট করো। ওকে, নেক্সট নাম্বার 15, টাইপিং টেস্ট উইল বি হেল্ড ইন আনরেস্ট্রিক্টেড মোড। In unrestricted typing, candidates will be allowed to proceed with the typing test even if content is typed incorrectly। বোঝা গেছে? ঠিক আছে, আনরেস্ট্রিক্টেড মোডে কিন্তু টাইপিং টেস্টটা হবে। ক্যান্ডিডেটস উইল বি অ্যালাউড টু প্রসিড দ্য টাইপিং টেস্ট ইভেন ইফ কন্টেন্ট ইজ টাইপড ইনকারেক্টলি। বোঝা গেছে? The candidate has to type the word, next number 16, candidate has to type the word being highlighted in the
ডিসপ্লে টেক্সট উইদাউট এনি এরর। ডিসপ্লে টেক্সটে যদি কোনো হাইলাইটেড ওয়ার্ড থাকে, ক্যান্ডিডেট হ্যাজ টু টাইপ দ্য ওয়ার্ড বিং হাইলাইটেড ইন দ্য ডিসপ্লে টেক্সট উইদাউট এনি এরর। বোঝা গেছে? এই ভুলগুলো কিন্তু করো না, যেরকম যেরকম ইনস্ট্রাকশন দিচ্ছে সেগুলো কিন্তু ফলো করবে। নেক্সট নাম্বার 70, ক্রাইটেরিয়া। ক্রাইটেরিয়া ফর ইভ্যালুয়েশন উইল বি, এখানে অলরেডি আমি বলে দিয়েছি, এখানে অলরেডি এই পয়েন্টটা ডিসকাস হয়ে গেছে যেটা কিভাবে তোমাদের ইভ্যালুয়েশন হবে, যে নাম্বার অফ টাইপ ওয়ার্ড মাইনাস হচ্ছে 0.33 মাল্টিপ্লাই বাই মেজার মিস্টেক্স। মেজার মিস্টেক যটা করবে তার সাথে 0.33 মানে ওটা মাল্টিপ্লাই হচ্ছে, মাইনাস হচ্ছে মাইনর মিস্টেকের জন্য 0.15 মাল্টিপ্লাই বাই মাইনর মিস্টেক, সেটা হচ্ছে তোমার ইভ্যালুয়েশন মার্কস হচ্ছে। ঠিক আছে? অ্যান্ড নান অফ দ্য ইনকারেক্ট ওয়ার্ড অর মিস্টেক্স উইল বি ইগনোরড। কোনো একটাও তোমার মিস্টেক কিন্তু ইগনোর করা হবে না, ছোটোখাটো ভুলও কিন্তু ইগনোর করা হবে না। সেটা হতে পারে সেটা কোনোটা বলে দেওয়া হয়েছে যে কোন কোন মিস্টেক্সগুলো আমার মেজারের মধ্যে পড়বে, মেজার মিস্টেক্সের মধ্যে পড়বে, আর কোনটা আমার মাইনর মিস্টেক্সের মধ্যে পড়বে। দেয়ারফর ক্যান্ডিডেট আর অ্যাডভাইজ টু ইউজ ব্যাকস্পেস কি অ্যান্ড অ্যারো কিজ টু ফিক্স দ্য ইনকারেক্ট ওয়ার্ড উইদিন টাইপ টেস্ট। বোঝা গেছে? নেক্সট 80, ডোন্টস। কী কী করবে না? Don't use any other key or key combination apart from those that is required to type the given text. বোঝাই গেছে? কোনো আদার কি বা কোনো কম্বিনেশন কি ইউজ করবে না আদার দ্যান those required to type the given text. Next, number 2, don't enter any special character or symbol other than mentioned in the provide text. Already এটা বলে দেওয়া হয়েছে, this could skip word, leads to typing error, could be evaluated as typing mistakes. বুঝতে পারছো? নেক্সট নাম্বার 3, ডোন্ট প্রেস ব্যাক স্পেস। ডোন্ট প্রেস ব্যাক স্পেস, এটা কিন্তু খুব ভাইটাল। ব্যাক স্পেস কিন্তু স্পেস প্রেস করবে না। অর এনি আদার কি ওয়ান্স দ্য টেস্ট ইজ সাবমিটেড অ্যান্ড সামারি ইজ ডিসপ্লেড। বোঝা গেছে? মানে কোনো ব্যাক স্পেস অথবা এনি আদার কি কিন্তু প্রেস করবে না যখন কি হচ্ছে টেস্টটা তোমার সাবমিট করা হচ্ছে, ইজ সাবমিটেড অ্যান্ড সামারি ইজ ডিসপ্লেড। বোঝা গেছে? নেক্সট নাম্বার 19, আ লিঙ্ক ফর মক টেস্ট ফর টাইপিং উইল বি মেড লাইভ w.e.f.2103/2022 for candidates to get familiar with the typing software as described above. তোমাদের জন্য কিন্তু মক টেস্ট একটা লিঙ্ক দেওয়া হবে, সেটা হচ্ছে 21 তারিখে, তোমাদের এই মার্চ মাসের 21 তারিখে, মানে 26-27 পরীক্ষায় 21 তারিখে তোমাদের এই মক টেস্টের লিঙ্কটা দেওয়া হবে টাইপিং টেস্টের, যাতে তোমরা এই টাইপিং টেস্টের সম্বন্ধে একটু ফ্যামিলিয়ার হয়ে যাও এবং নিজেরা একটুখানি কি হয়ে যাও, যেটা একটুখানি বুঝতে পারো যে কীভাবে কি করবে না করবে। ঠিক আছে? তাহলে তোমাদের টেনশন কিছুটা হলেও কম হবে। ঠিক আছে? অ্যান্ড নাম্বার 20, যেটা আমি বারবার বলে আসছি, যে বি পেশেন্ট ডিউরিং দ্য এক্সামিনেশন অ্যান্ড কিপ কাম। আমি জানি সে সময় নার্ভকে কন্ট্রোলে রাখা কিন্তু টেনশন থাকে, অনেক টেনশন থাকে, কিন্তু সেটা সম্ভব হয় না সবসময়, কিন্তু এটাই কিন্তু তোমাদের পরীক্ষা, তাই তো? তো নার্ভসকে কিন্তু তোমাকে কন্ট্রোল রাখতে হবে। ঠিক আছে? সো বি পেশেন্ট, মানে তুমি কিন্তু শান্ত থাকতে হবে, কিপ কাম। ওই যদি তুমি শান্ত থাকো, মাথা ঠান্ডা করে করো, তাহলে কিন্তু দেখবে মিস্টেকলি তোমার ওই উল্টোপাল্টা কিতে হাত চলে যাওয়া বা এই মেজর বা মাইনর মিস্টেক্সগুলো হওয়া, এগুলো কিন্তু হবে না। খুব শান্তভাবে ধীরে সুস্থে করবে। ঠিক আছে? ইউ ক্যান কন্ট্যাক্ট দ্য ইনভিজিলেটর ফর এনি প্রবলেম। যে কোনো প্রবলেম হলে তুমি কন্ট্যাক্ট করতে পারো ইনভিজিলেটরকে। এবার কি বলেছি কী কী প্রবলেমস আসতে পারে, যেমন হচ্ছে কিবোর্ড এরার হতে পারে, মেশিন অটোমেটিক শাটডাউন হয়ে যেতে পারে, পাওয়ার ইন্টারাপশন হতে পারে, ব্রাউজার ক্র্যাশ হতে পারে, আর্টিফিশিয়ালি এক্সপায়ারিং সেশন হতে পারে। তাহলে এই ধরনের বিভিন্ন প্রবলেমস তো হতেই পারে। তো এই ধরনের কোনো প্রবলেম হলে বা তোমার যদি মনে হচ্ছে যে এটা আমার প্রবলেম হচ্ছে, আদার দ্যান দ্যাট, এই ABCDE ছাড়াও যদি আরও কোনো প্রবলেমস যদি মনে হচ্ছে তোমার হচ্ছে, তো অবভিয়াসলি তুমি তোমার ইনভিজিলেটরকে কন্ট্যাক্ট করবে, সঙ্গে সঙ্গে তাকে ডাকবে, এবং ট্রায়াল যে পিরিয়ডটা 2 মিনিট সময় দেওয়া হয়েছে, ওই সময়ের মধ্যে যদি দেখো কোনো প্রবলেম হচ্ছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের ইনভিজিলেটরকে ইনফর্ম করবে। উইদিন যে 10 মিনিটস ব্রেক টাইমটা আছে, সের মধ্যে শর্ট আউট হয়ে যাবে। নেক্সট নাম্বার 21 পয়েন্ট, ইউর ক্যান্ডিডেচার
will be revoked if you disturb the peace or in some way disturb the examination or adopt wrong methods or using restricted electronic gadgets such as Bluetooth device, mobile phone, electronic watches, cameras etc. in legal action may be taken against you. এটা তো সব তোমরা জানোই যে এটা প্রতিটা এক্সামিনেশনের এইটা দেয়া থাকে, তো এই ধরনের কিছু আমরা করব না। নাম্বার 22, clock has been installed on the server so the remaining time of exam will be displayed in the countdown timer at the top right corner of your computer screen. ওকে, তুমি যে তোমার সিস্টেমে যে বসলে মেশিনে ওখানে ওপরে টপ রাইট কর্নারে তোমার কাউন্টডাউনটা হবে, টাইমার দেওয়া থাকবে, যে 20 মিনিটস যে টাইমটা আছে টাইপ টেস্টে ওখানে তুমি দেখতে পাবে এবং দেখে তুমি তোমার সময় মতন কিন্তু টাইপ টেস্ট করবে। বোঝা গেছে? ওই টাইমার দেখে কিন্তু টেন্সড হবে না, খুব শান্ত হয়ে কিন্তু করবে। ওকে, নেক্সট নাম্বার 23, টাইপিং টেস্ট উইল বি সাবমিটেড অটোমেটিক্যালি অ্যাজ পার দ্য গিভেন টাইম। বুঝেছো? মানে 10 মিনিট সময় যেই তোমার শেষ হয়ে গেল তো অটোমেটিক্যালি কিন্তু তোমার সাবমিটেড হয়ে যাবে। আর যে সাবমিটেড হয়ে যাবে তারপর কোনো ব্যাক স্পেস মানে ওই কি বা আদার্স কোনো কিতে কিন্তু কোনো এন্টার করবে না, প্রেস করবে না, ঠিক আছে? অটোমেটিক্যালি তোমার টাইম শেষ হয়ে গেলে ওটা সাবমিটেড হয়ে যাবে। আর লাস্ট পয়েন্ট নাম্বার 24, ক্যান্ডিডেটস উইল নট বি অ্যালাউড টু লিভ দ্য এক্সামিনেশন হল আনটিল দ্য এক্সামিনেশন এন্ড। তো বুঝতেই পারছো যে মানে পরীক্ষা না শেষ হওয়া পর্যন্ত কোনো ক্যান্ডিডেটকে কিন্তু হল ছেড়ে যাওয়ার কোনো অনুমতি দেওয়া হবে না, মানে 22 মিনিটের আগে তুমি হল ছেড়ে বেরোতে পারবে না। ওকে, ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই প্রতিটা পয়েন্টস? আশা করছি ক্লিয়ার হয়েছে। প্রতিটা পয়েন্ট কিন্তু খুব ভাইটাল। তোমরা চাইলে তোমরা কিন্তু পিএসসির ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নিতে পারো, অথবা যদি ডাউনলোড নাও করো এই ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো যদি, তাহলে কিন্তু পুরো পয়েন্টসগুলো আমি কিন্তু ধরে ধরে বুঝিয়ে দিয়েছি। প্রতিটা পয়েন্ট মাথায় রেখে কাজ করবে। আর মক টেস্টের যে ওই যে টাইপিং টেস্টের যে মক টেস্টটা তোমাদের ওই আপলোড করা হবে 21 তারিখে, সেটা একটু ভালোভাবে দিও, তাহলে কিছুটা তোমরা বুঝতে পারবে কীভাবে কী হচ্ছে। ওকে, সো উইশ ইউ অল দ্য বেস্ট অ্যান্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং। ইফ ইউ লাইক মাই ভিডিও প্লিজ তোমরা যদি চাইলে ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর যদি মনে হয় তো আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো এভাবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। খুব ভালোভাবে পরীক্ষা দেবে, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবে, টেনশন করবে না। ওকে, থ্যাংক ইউ অল অ্যান্ড উইশ ইউ অল দ্য বেস্ট। খুব ভালোভাবে পরীক্ষা দিও তোমরা সবাই। থ্যাংক ইউ।